সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন গাইডস ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতার বিভিন্ন মার্কেট ঘুরতে ঘুরতে আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এমনই একটি ইউনিক পাইকারি মার্কেটের দিশা, যা খুব কম ইউটিউবাররাই হয়তো এর আগে আপনাদের সামনে প্রকাশ করেছেন। কলকাতার বড় এমন দুই দোকানের ঠিকানা আজ আমরা আপনাদের দিলাম, যেখান থেকে বিভিন্ন ইভেন্ট এবং ডেকোরেশনের কাপড় নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যদিও ডেকোরেশন ব্যবসা একটি সিজন ব্যবসা, তথাপি গ্রামগঞ্জে সর্বত্রই এই ব্যবসার কদর সর্বাগ্রে। আপনি অন্যান্য ব্যবসার পাশাপাশি এই ব্যবসা চালিয়ে আপনার আয় বৃদ্ধি করতে পারেন। এই ডেকোরেশন কাপড়ের দোকানগুলি থেকে আপনি সম্পূর্ণ পাইকারি মূল্যে এই সকল বিভিন্ন ডিজাইনের কাপড় সংগ্রহ করতে পারেন। সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে এনাদের ব্যবসার পরিধি। আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বেশ কিছু নতুন তথ্য আপনাদের সামনে এই ভিডিওর মারফত আমরা উপস্থাপন করতে পারব। পন্ডাল কা সারা কিসম কা কাপড়া মিলতা হ্যাঁ, উসকে ইলাভা অর্ডার লেকর কে হাম লোগ ইয়ে সিংহাসন ইয়া আপকো চেয়ার ইয়ে সব ভি বেচতে, চেয়ার কভার ভি মিলেগা, মতলব সমস্ত 80-90% জিতনা ভি ডেকোরেটিং কা সামান লাগতা হ্যায় ও সব মিলতা হ্যায়, খালি বাঁস ওর বর্তন ছোড়। আচ্ছা, আপ থোড়া বোল দিজিয়ে জি, জো দোকান মে থোড়া আইটেম হাম লোগো কো দিখানে কে লিয়ে, অর সেজাদ ইনকো আইটেম সব দিখাও, ইয়ে দেখিয়ে এক এক কিসম কি। হামারে দোকান কা সবসে কম দাম কা পর্দা হ্যায়, আচ্ছা 400 রুপে কা, ये सबसे कम दाम का ये हमारे दुकान का पर्दा है 400 रुपये का। और भी बढ़िया बढ़िया पर्दा आपको मिल जाएगा, हम आपको दिखाते हैं। ये साइज क्या है? ये साइज आपका आएगा 14x9, 14 फुट बाई 9 फुट। अच्छा, ओके। और क्या दिखाएंगे? और दिखा दे रहे सर आपको हम, ये देखिए ये एक और डिजाइन है एक पर्दा का, ये सबसे कम दाम है इसका 550 रुपया। 550 रुपये? 550 रुपये में ये साइज आएगा आपको 15x10। अच्छा, 15x10, 15x10 का पर्दा है 550 रुपया। ठीक है, और क्या दिखाएंगे? और बढ़िया पर्दा है हमारे पास, देखिए देखिए ये हमारे दुकान का सबसे बढ़िया और सबसे दामी पर्दा है, और सब दुकान से ये हमारे दुकान में आपको सस्ता मिलेगा, ये 900 से लेकर 800 तक का मिल जाएगा मोटे कपड़े में। अच्छा, ये बाहर जो दुकान है उससे भी आपके पास कम में मिलेगा, सस्ता में मिल जाएगा, सस्ता में मिल जाएगा। हाँ, बढ़िया माल, बढ़िया माल 900 रुपये से लेकर 800 रुपये में मिल जाएगा बढ़िया माल, भारी डिजाइन। इसके बाद क्या दिखाएंगे? इसके बाद क्या बोलते हैं इसको? ये फर्श सीलिंग है, फर्श सीलिंग में लगता है, गली में लगता है, स्ट्रेट में लगता है। साइज क्या है? साइज इसका ये 10x10 है, आपको 6x20 मिल जाएगा, 10x15 मिल जाएगा, 10x10 मिल जाएगा, 20x15 मिल जाएगा। अभी बहुत चल रहा है ये वाला, अभी बहुत चल रहा है ये, अभी लेटेस्ट डिजाइन है यहाँ का कोलकाता का। क्या रेट है सारा? ये 10x10 लीजिएगा 800 रुपये का, और भी सस्ता हो जाएगा आपको 700 से लेकर 800 तक का मिल जाएगा। ओके, ये फर्श सीलिंग है। ओके, थैंक यू। अच्छा, ये चेयर कवर है? अच्छा, मिल जाएगा आपको सस्ता में सस्ता मेरे दुकान में, यहाँ 30 रुपया से स्टार्ट है, 50 रुपया तक का मिलेगा। 30 से स्टार्ट है, 50 तक का है, जितना बढ़िया आप ले सकते हैं। ये सामने वाला 30 रुपये है ना? ये सामने वाला 30 रुपया। अच्छा, ये साइज क्या होता है? साइज इसका आपको वही बिना हैंडल का चेयर में लगेगा सिर्फ। ये देखिए ये चेयर कवर डिजाइन वाला है, डिजाइन वाला लीजिएगा तो आपको 40 से 50 रुपया तक का में मिल जाएगा, 40 से 50। अच्छा, इसके बाद क्या दिखे? बटर कपड़ा है ये, पंडाल के काम में आता है, समझ गए? पंडाल साउथ बंगाल में ज़्यादा चलता है, नॉर्थ बंगाल में ये आइटम चलता है, इसको बोलते हैं माइक्रो कपड़ा। अच्छा, समझ गए? ये थोड़ा फ्लेक्सिबल कपड़ा होता है। अच्छा दादा, ये जो साउथ बंगाल में चलते हैं जी, इसका प्राइस थोड़ा बता दीजिए, साइज क्या है? ये वाला आपको 5 रुपये करके फोल्डिंग के हिसाब से बिकता है। 5 रुपये फोल्डिंग? हाँ, फोल्डिंग होता है आपको 38 cm सेंटीमीटर। जी हाँ जी हाँ, यहाँ पे ये फोल्डिंग के हिसाब से बिकता है। अच्छा, 38 सेंटीमीटर का दाम है 5 रुपया। 5 रुपये, और इससे थोड़ा सा ऊपर में ये आपको 6 रुपया 25 पैसा पड़ जाता है। इसका वाइट वाला? वाइट से मतलब नहीं है, कलर से कोई मतलब नहीं, कलर कोई भी नहीं, ये थोड़ा थिकनेस ज्यादा है इसका, कपड़ा थोड़ा मोटा। जी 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 जी, थोड़ा पतला में? हाँ, ये पतला नहीं, ये एक्चुअली मीडियम में, इससे भी एक हल्का वाला आता है, वो हम लोग नहीं बिक्री करते। अच्छा, उसके अलावा ये नॉर्थ बंगाल का है, नॉर्थ बंगाल हुआ, आसाम हुआ, आपको उड़ीसा, बिहार, गुवाहाटी, ये सब जगह में जाता है ये सब आइटम। इसका रेट क्या है? ये वाला 7-7.5 रुपया पर फोल्ड। 7-7.5 रुपया? हाँ, अलग अलग क्वालिटी, अलग अलग रेंज है, ये थोड़ा फ्लेक्सिबल कपड़ा होता है। 38 सेंटीमीटर? जी, ये फ्लेक्सिबल कपड़ा होता है, इसीलिए वो आपके आसाम हुआ, सिलीगुड़ी हुआ, वो सब साइड में जाता जाता है ये सब आइटम, नॉर्थ बंगाल ये सब।
उसके अलावा इसके अंदर में ये से थोड़ा बढ़ेगा जी, आपको चमकी लगा हुआ रहेगा तो आठ आना पड़ जाएगा। आठ आना पड़ जाएगा, कितना रेट बोलिए? मोटा मोटी अगर ये वाला अगर सात है तो ये 7.5 पड़ेगा। अच्छा, ठीक है ना। आसाम में तो मतलब मैक्सिमम बिक्री होता है ये सब आइटम। আমাদের ভিউয়ার্স বা দর্শক যে ভিডিওটা দেখছে সে যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আমি WhatsApp এ আপনি ছবিগুলো পাঠিয়ে দিই। আমি পাঠিয়ে দেব, আমি সব পাঠিয়ে দেব। আচ্ছা, এবার বলুন সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আপনার কাছে মাল নিলে কত মাল নিতে হবে হোলসেলে? মিনিমাম হোলসেলে দাদা কমপক না হলে 10,000 টাকা তো কমপক নিতেই হবে। আর এমনি নিতে গেলে কোনো অসুবিধা নেই, শুধু রেটে ফরক পেয়ে যাবেন। সব মাল মিলিয়ে পাওয়া যাবে তো? হ্যাঁ, সব মাল মানে 80-90% 8-10,000 টাকার গেলো সেটা ঠিক আছে। সেটা আপনি এক এক পিস করে 10 জিনিস নেন বা একটাই নিয়ে নেন। আচ্ছা, আরেকটা কথা বলছি যে রিটেল আপনি কি আপনারা দেন? আমরা রিটেলও বিক্রি করি, তাহলে রেটটা একটু ভ্যারি করবে। অনেক রেট বেশি, রেটটা একটু বেশি হয়ে যাবে। কিন্তু আপনারা রিটেলে মাল দেবেন তাই তো? রিটেলেও দিয়ে দেবো কিন্তু রেট বেশি পড়বে, রেট একটু বেশি হবে, একটু বেশি হবে। হ্যাঁ, কিন্তু হোলসেলে নিতে গেলে আমি তো এটা প্রিফার করবো যে হোলসেলে নেন, যাতে আপনারা আমার কাছ থেকে নিয়ে বিক্রিও করতে পারেন। আমার কাছ থেকে অনেক লোক নিয়ে গিয়ে বাইরে দোকান করে বিক্রি করছে, এখানে বাঙালে আপনাদের আসামে উড়িষ্যায়, আপনি তো নিজেও দেখেছেন তো আমার ভিডিও দেখে। আমার ভিউয়ার্স যদি কেউ আসে সেক্ষেত্রে কোনো ফেসিলিটি দেবেন আপনি? ফেসিলিটি মানে আপনাদের যদি সাবস্ক্রাইবার আসবে, আপনার ভিউয়ার্স যদি আসে তাহলে রেট উনি একইবারে কমে পেয়ে যাবেন, এটা আমি গ্যারেন্টি ফর শিওর দিচ্ছি। আমি তো এটাই চ্যালেঞ্জ করছি, এখনও যা রেট দিচ্ছি আমার রেটের সাথে আপনি পুরো বাজারে তুলনা করেন, তবু আমি এটা শিওর বলছি যে আপনাদের লোক যদি আসে এটা ভিডিওটা দেখে ওনাকে রেট একবারে আমি কমে রেট লাগিয়ে দেবো। 9830425128। কাপড়ের মধ্যে অল ভ্যারাইটি পাবেন, যেমন রোটো বাটার হয়ে গেল, যেটা প্যান্ডেলে লাগে সাইডে রোটো বাটার হয়ে গেল, তারপরে আপনার চেয়ার কভার হয়ে গেল, টেবিল কভার হয়ে গেল, আর টেবিল ফিল্ড হয়ে গেল, সামিয়ানা হয়ে গেল, চাঁদুয়া হয়ে গেল, সব টোটাল ভ্যারাইটি যত আপনি ফেস্টেন হয়ে গেল, পর্দা হয়ে গেল, সব আইটেম পাবেন, ঝালর হয়ে গেল। আচ্ছা, এটা স্কোয়ার টেবিল, প্লাস্টিকের ফোর সিটার যাকে বলে সেটা হলো, ফোর সিটার সিক্স সিটার যেরকম বলবেন, বেশি ফোর সিটারই চলে। এটা 130 টাকা পিস, স্টার্টিং কি এটা 130 টাকা থেকে। হ্যাঁ, ভালো কোয়ালিটি নিলে আপনি পেয়ে যাবেন 170 টাকা 180 টাকা এরকম পেয়ে যাবেন, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে রেটগুলো। রানিং দেখুন, একটা প্যান্ডেলের মধ্যে একটা এই রোটো বাটার চলে কাপড়, এটা যেটা সাইডে লাগানো হয়, এটা 5.5 টাকা ভাঁজ। 5.5 টাকা ভাঁজ? হ্যাঁ। এটাতে কত হিসাব কত আছে? এটা 250 ভাঁজের একটা থান থাকে, 250 ভাঁজের। হ্যাঁ, 200-250 যত ভাঁজ থাকবে থানের মধ্যে অত 5.5 টাকা করে প্লাস হবে। তাহলে এটার দাম কত পড়ছে হিসাব? এটার দাম আপনার পড়ে যাচ্ছে 1375 টাকা একটা থানের। টোটালটা 1375? হ্যাঁ হ্যাঁ। লেন্থ কিরকম হবে? লেন্থ এটা থাকবে 3.5 ফুট। 3.5 ফুট মানে চওড়াটা? চওড়াটা। আর লং? লং লম্বা অনেক বেড়ে যাবে, এটা 300 ফুট লম্বা বেড়াবে, 300 ফুট লম্বা। লেজি কাপড় এটাকে বলা হয় সাটান, এটাও অনেক চলে, ব্যাক সাইডে পর্দার জন্য আর জন্য স্টেজ সাজানোর জন্য এটাকে বলা হয় সাটান, এটা 12 টাকা ভাঁজ। আর এক, হ্যাঁ, একটা দেখুন মণ্ডপ সাজাবার জন্য এটাকে বলা হয় গ্যালাক্সি, গ্যালাক্সি মণ্ডপ সাজানো হলো, গাড়ি সাজানো হলো, ঝালর মারা হলো, কিছুই হলো, সব জিনিস এটা কাজে আসবে। কী দাম আছে? এটা 6 টাকা ভাঁজ। এরকম প্রিন্টেও পাবেন আপনি, এটা 10.5 টাকা ভাঁজ। এটা হলো গেঞ্জি কাপড়ের মধ্যে, এটাও আপনার মণ্ডপ সাজাবার জন্য, গাড়ি সাজাবার জন্য, স্টেজ সাজাবার জন্য এসব কাজে আসে, এটা 9 টাকা ভাঁজ। এটা দেখুন টিকলি, মানে কাপড়ের মধ্যে টিকলি দেওয়া, এটা 8.5 টাকা ভাঁজ। 200-250 ভাঁজের থান পাবেন একটা, এরকম অনেক বিভিন্ন টাইপের বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন পাবেন মাল। হ্যাঁ, ডিজাইনেবল, এর মধ্যে অনেক ভ্যারাইটিস, অনেক ডিজাইন পাবেন, এই 650 টাকা থেকে চালু হয়ে 1500 টাকা পর্যন্ত পাবেন। এক গ্যালাক্সি বোয়ানি, গ্যালাক্সি উতার দিখা দো, ডবল লেয়ারে কাপড়, সাইজ হবে 15 ফুট বাই 10 ফুট, ডবল লেয়ার, একটা লেয়ার একটা নিচে আলাদা লেয়ার থাকবে। এই দেখুন
এটা হোলসেল রেট আপনার 1350 টাকা 1200 টাকা 1300 টাকা যেরকম ভ্যারাইটি যেরকম কোয়ালিটি সেরকম পাবেন মানে 950 টাকা থেকে এরসব আইটেম চালু আছে উপরে আপনি 1400-1500 টাকা পর্যন্ত পাবেন বিল বুফে টেবিল বুফে টেবিলের কভার বুফে টেবিলের কভার এসব আপনার 280 টাকা 300 টাকা সাইজ কি আছে এটা সাইজ আছে আপনার 15.5 থেকে 16 ফুট লম্বা বিভিন্ন ডিজাইন বিভিন্ন সাইজ কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করবে 120 টাকা 200 টাকা থেকে চালু আছে এর হ্যাঁ চালু আছে এটা ঝালর হলো সরু ঝালর বলে একে কর্কেট ঝালর বলে এটার বিভিন্ন কালার পেয়ে যাবেন মাল্টি কালারও পাবেন সিঙ্গেল কালারও পাবেন 15 ফুট লম্বা থাকবে আর 1 ফুট হাইট থাকবে এটার হাই আপনার রেট আছে 70 টাকা 65 টাকা 70 টাকা এরকম হয় গুব্বা ঝালর গুব্বা ঝালর হ্যাঁ এটাও আপনার 15 ফুট থাকবে 15 ফুট বাই 1.5 ফুট এর মধ্যেও মাল্টি কালার পেয়ে যাবেন য কালার অনেকগুলো পাবেন কালারে কোনো অসুবিধা নেই এর হোলসেল প্রাইস আছে 130 টাকা এগুলো বেচাবার কার্পেট হয়েছে নাকি হ্যাঁ মানে ডেকোরেটর লাইনের মধ্যে এটা চলে দড়ি বলে একে এর মধ্যে 6-9 সাইজ তারপরে 9-12 সাইজ 15-18 সাইজ এসবও চলে কী দাম আছে এর মোটামুটি আপনি ধরুন 6-9 সাইজের আপনার দাম পড়ছে 280 টাকা এরপরে যেরকম নেবেন দাম বাড়তে থাকবে এটাকে বলা হয় কার্পেট এটা 6 ফুট লম্বা থাকবে এর মধ্যে কালার আসবে গ্রিন লাল ব্লু মাস্টার কি রেট আছে এটা আপনার 4400 টাকা থেকে চালু আছে 4300-4400 থেকে চালু আছে কোয়ালিটির উপরে রোল রোলে থাকবে আপনার 150 ফুট বাই 6 ফুট হ্যাঁ 150 ফুট বাই 6 ফুট এখানে বিভিন্ন রকমের দড়ি কার্পেট সব ত্রিপল আর সব পাবেন আচ্ছা ডেকোরেটের অল ভ্যারাইটি পাবেন আপনি কি দাম আছে সব 12 বাই 15 আছে এটা আপনার 1100 টাকার আছে আচ্ছা সব ভ্যারাইটি পাবেন হ্যাঁ সব বল এমবস করা কার্পেট এগুলো কি দাম এটা একটা রোলের 10,000-12,000 টাকা দাম আছে কোয়ালিটির উপরে সাইজ কত থাকে সাইজ আপনার 150 ফুট বাই 6 ফুট প্রিন্টিং কার্পেট লাগলে দেখুন প্রিন্টিং কার্পেট এরকম পাবেন এটা 5 ফুটের রোল পাবেন এটা 6,500 টাকার একটা রোলের দাম থাকবে এসব আজকাল ডেকোরেশনে চলে এগুলো আপনার 1300 টাকা বান্ডিল 1300 টাকা থেকে গিয়ে আপনার 3400-3500 টাকা পর্যন্ত পড়ে চলে যাবে সব থেকে লোয়েস্ট 1300 টাকা কোনো ইভেন্টের জন্য যা যা লাগবে সামান সব টোটাল দোকানের নাম হলো চান্ডক ট্রেডিং কোম্পানি অ্যাড্রেস হলো 37 আর্মিয়ান স্ট্রিট কলকাতা পিনকোড 700001 মেয়র ত্রিপালপট্টি বেজু চোকের পাশে ফোন নম্বর হলো 9836550729 আপনাদের এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই খুব খুব ধন্যবাদ দাদা থ্যাংক ইউ ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং আরও নিত্য নতুন ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে ততক্ষণ সঙ্গে থাকুন পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস ধন্যবাদ